হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন জায়গায় আজকে ভিডিও বানাচ্ছি। তো আমরা এসেছি মামার বাড়ি। বিনা পানি, আমি আর প্রীতি, তিনজন আমরা এসেছি সকালে। তো ভাবলাম এখানে একটা ভিডিও বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন আমি, মামা, বিনা পানি, প্রীতি আর মামা দিদা। তো আমরা পাঁচজন বসে ভিডিও বানাচ্ছি আজকে। তো বন্ধুরা, আজকে আমাদের খাবার আছে মাছের ঝোল, এখানে মাছের ঝোল আর বেগুন ভাজা, আলু ভাজা, স্যালাড আছে আর শাকের একটা সবজি বানানো হয়েছে। তো চলুন আমরা খাওয়া দাওয়া শুরু করব। প্রীতি অটোমেটিক শুরু করে দিয়েছে। তো চলুন তাহলে খাওয়া দাওয়া শুরু করছি, আর আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন আজকে খাওয়া দাওয়াটা আমরা শুরু করছি। আজকের রান্নাটা বিনা পানি করেছে, কিরকম করেছে জানি না। মামা বলবে, তুমি তো সবসময় খাও। মামা তো আমাদের বাড়িতে যায় না এরকম। পেঁয়াজ সবার এক পিস করে। আজকে আইটেম খুব কম, মাছের ঝোল আর একটা শাকের সবজি আর সঙ্গে স্যালাড, ভাজি। প্রীতি, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো, রাত্রে তোমার সঙ্গে আমার বিয়ে হবে, বুঝলে? শুয়ে পড়বে হ্যাঁ তাড়াতাড়ি। প্রীতি খুব বদমাশি করছে এখানে যে। ভালো হয়েছে দেখি, এটা সুন্দর হয়েছে। মামা ভালো বলবেন না কি খারাপ বলবেন? না না, ভালো হয়েছে, চচ্চড়ি ভালো হয়েছে। এটা দেখি আরো। একদম বিয়ের বাড়ি রান্না। বিয়ের বাড়ি রান্না, তাহলে গ্রামে যত বিয়ে হবে সব বাড়িতে রান্না করতে পাঠিয়ে দিতে হবে। খালি বলো আমার বৌমা ভালো তরকারি রান্না করতে পারে। ভালো করে আমাকে একদম ভালো লাগে। মোটামুটি ভালো হয়েছে। না বন্ধুরা, পুরো ভালো। কোনোদিন আমার বৌমার প্রশংসা করলো না আমার ভাঙনা, যত ভালো রান্না করলে। আমি অ্যাক্টিং করি না, যেটা সত্যি বলছি। এপাশে আমার বৌমা, সেপাশে আমার শাশুড়ি হবে, আমার গায়ে লাগবে না। কিন্তু বৌমাকে মাছটা দিলে না, কাঁটাটা তুলে দিলে ভালো করে খেয়ে না। ভালো করে খেয়ে নেওয়া মানে মাছ আছে যাতে। কারো জামাই এটা মেনে নেবে? যাতে মাছ আছে বলে তো আমি দিলাম,
না হলে কি দিতাম নাকি, ফেলে আমি দিতাম না। দেখতে দিচ্ছি কিভাবে মাছটা আছে। মামার ছেলে মেয়ে বাড়িতে নেই, কারণ তাদের পরীক্ষা হবে না, সেই জন্য বাইরে তারা পরীক্ষা দেওয়ার জন্য হোস্টেলে আছে। তো তারা আসুক, দিলে আবার একটা ভিডিও বানাবো, কবে আমরা আসবো। তো এখন তারা বাড়িতে নেই, পরীক্ষা এসে গেছে মাধ্যমিকের। আমার মেয়েটা উচ্চ মাধ্যমিক দিবে, আর আমার ছেলে মাধ্যমিক কাল থেকে স্টার্ট হবে। তারা মনে হয় 1 মাস হয়ে গেল না চলে গেছে, 1 মাসের বেশি হয়ে গেছে। 1.5 মাস হয়ে গেছে। মামনি 1 মাস কেন হবে? মানে মাইকটাও আনিনি ঘর থেকে, যেটুকু সাউন্ড আসছে। মামা ভাত নিলেও না। আমার ভাত বেশি হবে। এখানে তুলো না, যা থাকবে থাকবে, তুলতে হবে না। এরা কথা বলতে বলতে তরকারি ভালো হয়েছে মানে ভাত বেশি হওয়ার কথা না। আমাকে বড় মাছটা দিয়ে দিস না, খালি বৌমা নিন্দা করো, সে ভুলে দিয়ে দিই। ভুলে দিয়ে দিই। হ্যাঁ, মাছ খেয়ে মাছ খেয়ে মাছগুলো মাছ তুলো খালতা তৈরি আজকে খাওয়াটা খুব ভালো হচ্ছে। তরকারি খুব বেশি নেই, কিন্তু বৌমা রান্না করেছে, আর কেউ না। বেশ মজার খাওয়া দাওয়া হলো। আমি আর খেতে পারি না আগের মতো। আমি আগের মতো খেতে পারি না। বন্ধুরা, আপনারা ভিডিও তো দেখছেন, কিন্তু ভিডিওটাকে লাইক করছেন না, তো ভিডিওটাকে লাইক করে দেবেন, লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। কি হলো? বিরিয়ানি কত আছে? আমাদের শেষ হয়ে গেল দেওয়ার মাছ। বেগুন ভাজাটাও খুব সুন্দর হয়েছে। মশলাটা এমন জিনিস,
যত খাওয়া দাওয়া হোক, যাই হোক না কেন, খাওয়ার লাস্টে যদি সমস্যাটা মুখে না হয় না, সব মুখে সব স্বাদ একদম ঘুরে চলে আসে না? ঘুরে চলে আসে। তো বন্ধুরা আমার তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, মামারও শেষ হয়ে গেছে, বিনা পানির হালকা বাকি আছে, আর দিদার হালকা বাকি আছে। চলো প্রীতি শেষ, খাওয়া শেষ, আর খাবে? খাবে না? প্রীতিও খাবে না, প্রীতিরও শেষ হয়ে গেছে। তো তাহলে চলুন বন্ধুরা, বিনা পানি তার খাওয়া শেষ করুক, ভিডিও আর বড় করবো না। তো বন্ধুরা, প্রীতির সঙ্গে যদি আমার বিয়ে হয় কেমন মানাবে, এটা একটু কমেন্ট করে একটু জানালে ভালো হয়। কি প্রীতি, ভালো হয় কিনা? তবে দর্শক বন্ধুরা, ভাবছে সে কি বলবে। দর্শক বন্ধুরা, এটা আপনারা একটু কমেন্ট করে আমাকে বলবেন। আমি অনেক খুঁজে খুঁজে পাত্রী পাইনি, এই পেয়ে গেছে আমার প্রীতিকে। হ্যাঁ, আজকে আর বিয়ে হবে না, কেননা খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছ খেয়ে নিয়েছে। বিয়ে হলে নিরামিষ উপোস করে থাকতে হয়, নাহলে ঝগড়াঝাটি লাগবে সবসময়। ও ঠিক আছে, তাহলে বন্ধুরা আর ভিডিও বড় করব না, বিনা পানি দিদা খেতে থাকবে, থাক, আমরা ভিডিওটা শেষ করে নেবো আগে। তো চলুন তাহলে, ভিডিওটা যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেই যাবেন, আর আমাদের সঙ্গে থাকবেন, এইভাবে সাপোর্ট করতে থাকবেন, তো আমরা সামনে আরো এগিয়ে যেতে পারবো। তাহলে চলুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। বাই বাই করে দাও, বাই বাই করো, বাই বাই করো, বাই বাই করে দাও। বাই।